হ্যালো সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? মাশরাফে নাটকের 695তম পর্বে আপনারা দেখতে পারবেন মনির বিয়ে উপলক্ষে মনিদের গ্রামের সবাই যখন নাচানাচি করবে ঠিক তখন মনি মন খারাপ করে বসে থাকবে। আর এই ব্যাপারটি খেয়াল করবে মনির ভাই মন্ডা, এবং মন্ডা বলবে, কী ব্যাপার, সবাই যখন নাচানাচি করছে তখন তুই মন খারাপ করে কেন বসে আছিস? তুইও তো ওদের সাথে গিয়ে নাচতে পারিস। আর এই কথা শুনে মনি বলবে, না, আমার মনে এতটা সুখ নেই, সুতরাং আমার এখন নাচানাচি করতে ইচ্ছা করছে না। আর এই কথা শোনার পর মন্ডা বলবে, ভাইয়ের মুখের উপর কথা, একটা থাপ্পড় দিয়ে তোর দাঁত সব ফেলে দেবো। আর এই কথা শোনার সাথে সাথে সাগর ওখানে চলে আসবে। সাগর এসে বলবে, কী ব্যাপার মন্ডা ভাই, কী হয়েছে? তখন মন্ডা বলবে, সবাই যেখানে নাচানাচি করছে সেখানে দেখ ও দাঁড়িয়ে আছে। আর এই কথা শোনার পর মনি বলবে, আসলে আমার মন মেজাজটা অতটা ভালো নেই, সুতরাং আমি এখন নাচতে পারবো না। আর এই কথা শোনার পর সাগর বলবে, আচ্ছা মন্ডা ভাই, যেহেতু ও নাচতে চাচ্ছে না সেহেতু ওকে আর নাচার জন্য আপনি বারবার বললেন না। আর অন্যদিকে এবার আয়ানকে দেখা যাবে আয়ান বাসে করে মনির সাথে দেখা করার জন্য মনিদের বাড়ির দিকে রওনা করবে, এবং মনিদের বাড়িতে যখন পৌঁছাবে তখন সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু মনিদের বাসায় এসে কোনো লোকই দেখবে না। এবং এটা না দেখার পর আয়ানের একটা সন্দেহ হবে যে আয়ান আসলেই মনিদের বাড়িতে এসেছে কিনা, এবং ডাকাডাকির পর দেখবে একটা লোক রাস্তা থেকে হেঁটে যাচ্ছে এবং তাকে জিজ্ঞাসা করবে, আচ্ছা ভাই, মনিকে চিনেন? তখন সেই লোকটি বলবে, কোন মনি, আজকে যার বিয়ে তার কথা বলছেন? তখন আয়ান বলবে, মনিকে আপনি চেনেন না? এই গ্রামে তো একটাই মনি বলে নাম আছে। আর এই কথা শুনে সেই ভদ্রলোকটি বলবে, ও আজকে তো তার বিয়ে। আর এই কথা শুনে আয়ান অবাক হয়ে যাবে। আয়ান বলবে, কী ব্যাপার, আপনি কি বলছেন? আর অন্যদিকে সাদিক সাহেবকে দেখা যাবে। সাদিক সাহেব আবারও স্বপ্নে সেই চেয়ারম্যান স্যারকে দেখবে, এবং চেয়ারম্যান স্যারকে দেখে অনেক জোরে চিৎকার করবে, এবং এটি শুনে সাথে সাথে রুনা দৌড়ে আসবে, এবং রুনা এসে বলবে, কী ব্যাপার, তোমার কি হয়েছে? তখন সাদিক সাহেব বলবে, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছিল আর এর জন্যই আমি চিক দিয়েছিলাম। আর এই কথা শোনার পর রুনা বলবে, আচ্ছা তোমাকে আমি আগামীকালই ডক্টর দেখাবো। আর এছাড়াও থাকছে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফে নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।